আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ডেল ল্যাপটপটি আমরা মূলত দেখলাম যে আমাদের কাছে আসছে অন হইলে শুধু টোটো শব্দ করে। তো এটা আমরা সমাধানের চেষ্টা করব। তো আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখলে তা শিখতে পারবেন এবং করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এটা অন করে দেখবো এটা আগের মতো আওয়াজ করতেছে কিনা। তো এখন আর আওয়াজ করতেছে না। তো যাদের যাদের এই ধরনের সমস্যা, তারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।